হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। দক্ষিণ হওয়া ইউটিউব চ্যানেল থেকে আজকে আমরা পাখিদের ব্লগে এসেছি। আমাদের আজকের পাখিদের ব্লগে আছে আমার এলভিনো এবং লুটিনো। আমার লুটিনো অ্যারাবিয়ান আছে আমার আজকের ব্লগে, আছে এলভিনো। এলভিনো আজকে আমাদের সঙ্গে যে ব্লগে এসেছে, ভীষণ রকম অনিচ্ছা ছিল, সে কোনোভাবেই খাঁচাতে আসছে না। নতুন করে তাকে আবারও একটা খাঁচা দেওয়া হলো। আমার মনে হয় এখন তার দোলনাটি পছন্দ হয়েছে, কারণ কিছুক্ষণ আগে পর্যন্ত এই দোলনাটিকে এত খোঁচাচ্ছিল, এত কামড়াচ্ছিল। প্রতিটি পাখির মাঝখানে আমার প্রতিটি পাখি অনেক সুন্দর, অনেক পছন্দের পাখি। এটা তো হচ্ছে আমার অ্যারাবিয়ান, এর নাম দিয়েছে অ্যারাবিয়ান বিকজ এ কোনো অবস্থাতেই ক্যামেরা বন্দি হতে চায় না, আর আজ সে ক্যামেরা বন্দি হয়ে গেল।